Hello, welcome back to my new blog Birds Lover Pile. আজকে আপনাদের সামনে আরেকটি পাখির সমস্যা সম্পর্কে আলোচনা করব। প্রতিদিনই বিভিন্ন রকম সমস্যা নিয়ে আলোচনা করি। আজকের সমস্যাটি হলো চোখে, পাখির চোখের ভাইরাস বা ইনফেকশন। আপনারা ছবিটিতে দেখতে পাচ্ছেন পাখিটির চোখ থেকে কিন্তু আস্তে আস্তে চোখের চারিপাশের চামড়াগুলো বেরিয়ে গেছে এবং চোখের পাশ দিয়ে ঘা হয়ে গেছে এবং চোখের পালকগুলো কিন্তু উঠে গেছে। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে পাখির চোখে যখন ভাইরাসের আক্রমণ করে বা ইনফেকশন হয়ে যায় পাখির চোখে, তখন কিন্তু এই রকম সমস্যা দেখা দেয়। এর জন্য কি করতে হবে? আমরা বিভিন্ন রকম উপায় করে থাকি। তার মধ্যে কিছু ঔষধিক আছে যেগুলি দিলে পাখির চোখটা আস্তে আস্তে সেরে উঠতে পারে। দেখছেন এই পাখিটির কী অবস্থা, চোখ দিয়ে রক্ত বেরোতে লেগেছে। এই রকমই কিছু কিছু ওষুধ আছে, যেমন একটা বাড়িতে বানানো ওষুধ বলতে গেলে আপনারা কিন্তু ছোট ছোট নিম পাতা জলে সিদ্ধ করে 5 মিনিট সিদ্ধ করতে হবে। তারপর সেই জলটিকে ঠান্ডা করে পাখির পালক বা চোখের আশেপাশে স্প্রে করতে হবে। আর খাঁচাটি নিয়মিত পরিষ্কার করতে হবে। এই খাঁচা অনেক সময় অপরিষ্কার হলে সেই জীবাণু থেকেও কিন্তু পাখির চোখ নষ্ট হতে পারে। এর জন্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিমসেন বলে একটা ওষুধ আছে, সেটি 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে তাদেরকে খেতে দিতে হবে, বা কখনো কখনো সেটা তাদের স্প্রে করলেও হবে। এইবার আপনারা নেক্সট আরেকটি ছবি দেখতে পাবেন, যে ছবিটির মাধ্যমে আপনারা সেই ওষুধটিও ব্যবহার করতে পারবেন। এই টিমসেন কিন্তু এক ধরনের লিকুইড পাউডারের মতো। সেই পাউডারটি কিন্তু আপনারা জলে মিশিয়ে স্প্রে করবেন, হয় খেতে দেবেন না তো স্প্রে করবেন। এইভাবে আপনারা পাখির চোখটিকে আবার ঠিক করতে পারবেন। এরপরের আরেকটি ছবিতে দেখতে পারবেন ক্লোরাম ডি বলে আরেকটি ওষুধ আছে। সেই ক্লোরাম ডিটা 2 ফোঁটা ড্রপ দিতে হবে রোজ চোখে। এবার পাখিটিকে ধরার পর সেই চোখে 2 ফোঁটা করে প্রতিদিন 3 বার করে ড্রপ দিতে হবে। এটা কিন্তু 7 থেকে 10 দিন করে যেতে হবে। তারপরে যখন পাখিটি মনে হচ্ছে সুস্থ হচ্ছে, তখন আরও 7-10 দিন এটাকে চালিয়ে যেতে হবে, যাতে পাখিটি একবারে সম্পূর্ণরূপে সুস্থ হয়। এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে এবং পাখিটিকে ওষুধটি দিয়ে যেতে হবে। এবং তাতেও যদি মনে হয় যে আপনারা সুস্থ করতে পারছেন না, তখন কিন্তু পাখিকে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে। নাহলে কিন্তু আপনার পাখি চোখের ইনফেকশনের ফলে আস্তে আস্তে শরীরের ইনফেকশনগুলো ছড়িয়ে যাবে এবং তার পালকে যদি একবারে ইনফেকশন বাড়াবাড়ি হয়ে যায়, তাহলে কিন্তু পাখিটি একবারে মারা যেতে পারে। ধন্যবাদ। আপনারা পাখিকে কিন্তু নিয়মিত লক্ষ্য করবেন। চোখে যদি কোনো কারণে এই রকম ইনফেকশন ছবির মতো দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই পাখির জন্য ব্যবস্থা নেবেন। হয় আমি যে ওষুধগুলো দেখালাম স্কিনে সেইগুলো নেবেন, না তো ঘরোয়া উপায় বলতে পাখিটিকে কিন্তু নিম পাতার জল স্প্রে করতে পারবেন বা চোখ দিয়ে মুছিয়ে দিতে পারবেন, না তো কিন্তু পাখি অল্প বয়সে অন্ধত্ব লাভ করতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।